এই সাইকেলটাতে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, আর এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। হাইড্রোলিক ডিস্ক ব্রেক অন্য জিনিস, আর মেকানিক্যাল ডিস্ক ব্রেক অন্য জিনিস। হাইড্রোলিক ডিস্ক ব্রেক হচ্ছে অয়েল ব্রেক, আর এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। এই যে দেখেন ব্রেক চাপ দিলাম, এটা হচ্ছে তারের মাধ্যমে কাজ করতেছে। আর হাইড্রোলিক অয়েল ব্রেক বা হাইড্রোলিক ডিস্ক ব্রেক যেটা, ওটা হচ্ছে তেলের মাধ্যমে কাজ করে। এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। এই সাইকেলে মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করছে। আর এই রেঞ্জের সাইকেলে সচরাচর মেকানিক্যাল ডিস্ক ব্রেকটা ব্যবহার করাই ভালো, কারণ এগুলো হচ্ছে খুব সহজে রিপেয়ার করা যায় বা চেঞ্জ করা যায়। ধরেন আপনার এই পুরো মেশিনটার দাম হচ্ছে আপনার 250 টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে ফনিক্স হ্যারিকেন এই সাইকেলটা নিয়ে। আর এটা হচ্ছে 2022 সালের মডেল ফনিক্স হ্যারিকেনের। আর এই সাইকেলেরও আপনারা অনেকগুলো কালার পাবেন। আর এটা হচ্ছে ফনিক্সের একটা সাইকেল, আর এটা হচ্ছে লায়ন সাইকেল স্টোরের ইম্পোর্ট করা একটা সাইকেল। সর্বপ্রথম আসি সাইকেলটার ফ্রেমের দিকে। এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালয় 6061 গ্রেডের একটা ফ্রেম। এই ফ্রেমটা হচ্ছে অ্যালয় 6061 গ্রেডের একটা ফ্রেম ব্যবহার করছে এই সাইকেলটাতে। আর এই সাইকেলে পাবেন আপনার ইন্টারনাল ক্যাবেল সিস্টেম, মানে ক্যাবেলগুলো সব ফ্রেমের মধ্যে দেওয়া যাবে, এই জন্য সাইকেলটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর যেই ক্যাবেলগুলো আছে এগুলো হচ্ছে ফ্রেমের সাথে কালার ম্যাচ করে দিচ্ছে, এই জন্য দেখতে অনেক সুন্দর লাগতেছে। এরপর আসা যাক সাইকেলটার ফ্রেম সাইজ। এই সাইকেলের ফ্রেম সাইজ সম্ভবত 17 ইঞ্চি বা 18 ইঞ্চি এম সাইজের ফ্রেম ব্যবহার করছে এই সাইকেলটাতে। আর এই সাইকেলে আপনারা পাবেন 4টা কালার। 4টা কালারের মধ্যে 2টা পাবেন হচ্ছে গ্লসি ফিনিশিংয়ের কালার, মানে কালারগুলো গ্লসি ফিনিশিং, আর 2টা হচ্ছে ম্যাট ফিনিশিংয়ের কালার পাবেন। এটা হচ্ছে ম্যাট ফিনিশিংয়ের একটা সাইকেল বা ম্যাট ফিনিশিংয়ের কালারের একটা সাইকেল। এরপর আসা যাক সাইকেলটার সাসপেনশনের দিকে। এই সাইকেলটার সাসপেনশন হিসেবে ব্যবহার করছে ফনিক্সের নিজস্ব একটা সাসপেনশন বলতে পারেন। আর এই সাসপেনশনের সাইজ হচ্ছে 100 mm। এই সাসপেনশনে আপনারা হচ্ছে লক এই অপশনটা পাবেন। এ হচ্ছে সাইকেলটা আনলক করা অবস্থায়, মানে আপনারা চাপ দিলে সাইকেল ডাববে, এ হচ্ছে আনলক অবস্থায়। আর হচ্ছে সাইকেলটা লক করে দিলাম, এখন আপনি যতই শক্তি দেন এই সাইকেলটা আর ডাববে না। এরপর আসা যাক এই সাসপেনশনের প্রিলোডারের দিকে। এই সাইকেলে প্রিলোডারে পাবেন, প্রিলোডার দিয়ে হচ্ছে আপনারা সাইকেলটার মানে সাসপেনশন তো ডাববেই, মানে এটা কম বেশি হবে না, এটা হচ্ছে আপনার হার্ড আর সফট করতে পারবেন, মানে একটু জোরে চাপ দিলে ডাববে আর একটু আস্তে চাপ দিলে ডাববে, সেই জিনিসটা অ্যাডজাস্ট করতে পারবেন প্রিলোডারের মাধ্যমে। সাসপেনশনের পর আসা যাক সাইকেলটার হ্যান্ডেলবারের দিকে। এই সাইকেলটাতে হ্যান্ডেলবার হিসাবে ব্যবহার করছে 680 mm একটা হ্যান্ডেলবার, মানে মোটামুটি বড় একটা হ্যান্ডেলবার ব্যবহার করছে, এই জন্য সাইকেলটা চালায় মোটামুটি অনেকটা কমফোর্টেবল বোধ করবেন। হ্যান্ডেলবারের পর আসা যাক সাইকেলটার স্টিমের দিকে। এই সাইকেলটাতে স্টিম হিসেবে ব্যবহার করছে ফিনিক্সের নিজস্ব একটা স্টিম, আর এটা হচ্ছে লং স্টিম বলতে পারেন। এই সাইকেলে লং স্টিম ব্যবহার করছে। স্টিমের পর আসা যাক সাইকেলটার হেডসেটের দিকে। এই সাইকেলটাতে হেডসেট হিসেবে ব্যবহার করা হয়েছে ফিনিক্সের নিজস্ব একটা হেডসেট বা স্টকের একটা হেডসেট ব্যবহার করছে এই সাইকেলটাতে। এখন আসা যাক সাইকেলটার গ্রুপ সেটের দিকে। সর্বপ্রথম আসি সাইকেলটার ট্রান্সমিশন স্পিড কত। এই সাইকেলটার ট্রান্সমিশন স্পিড হচ্ছে 24, মানে এই সাইকেলের ট্রান্সমিশন স্পিড 24। আর সাইকেলের শিফটার হিসেবে ব্যবহার করেছে ফিনিক্সের নিজস্ব একটা শিফটার, আর এই শিফটারটা হচ্ছে 3x8 স্পিড একটা শিফটার। এই শিফটারের সাথে হচ্ছে আপনাদের ব্রেক লিভারটা অ্যাডজাস্ট করা। আর এই সাইকেলে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আর মেকানিক্যাল ডিস্ক ব্রেক আর হাইড্রোলিক ব্রেক দুই জিনিস, দুইটা এক করে ফেলেন না। মেকানিক্যাল ডিস্ক ব্রেক কী জিনিস সেটা যখন ব্রেককে দেখাবো তখন বলবো, আর হাইড্রোলিক ব্রেক অন্য জিনিস। হাইড্রোলিক ব্রেক আর অয়েল ব্রেক দুইটা হচ্ছে সেম জিনিস। এখন আসা যাক সাইকেলটার ফ্রন্ট হুইলারের দিকে। এই সাইকেলটাতে ফ্রন্ট হুইলার হিসেবে ব্যবহার করছে ফিনিক্সের একটা ফ্রন্ট হুইলার, আর এটা হচ্ছে 3 স্পিড একটা ফ্রন্ট হুইলার। এই সাইকেলের ফ্রন্ট হুইলারটা হচ্ছে 3 স্পিড একটা ফ্রন্ট হুইলার। ফ্রন্ট হুইলারের পর আসা যাক সাইকেলটার রেয়ার হুইলারের দিকে, আর এটা হচ্ছে 8 স্পিড একটা রেয়ার হুইলার বলতে পারেন। এই সাইকেলের যাবতীয় যা যা আছে সব কিছুর সাথেই দেখবেন কালার ম্যাচিং, যেমন এই কালারের সাথে রিমের
এখন তাহলে আসা যাক সাইকেলটার হুইল সেটের দিকে। সর্বপ্রথম আসি সাইকেলটার রিমের দিকে। এই সাইকেলটাতে রিম হিসেবে ব্যবহার করছে ফিনিক্সের একটা রিম, আর এই রিমটা হচ্ছে উঁচা যে রিমটা আছে ওই রিমটা, বা হাই রিম বলে অনেকে, ওই রিমটা। রিমের পর আসা যাক সাইকেলটার টায়ারের দিকে। এই সাইকেলটাতে টায়ার হিসেবে ব্যবহার করছে বাংলাদেশি একটা টায়ার, আর এটা কোন কোম্পানির টায়ার এটা বলতে পারতেছি না, কোথাও লেখা নাই। তবে টায়ারের যে বিটটা আছে এটা হচ্ছে ম্যাক্সিস স্পেসের সাথে অনেকটা মিল পাবেন এই টায়ারের বিটটা। আর টায়ার সাইজ হচ্ছে 26x2.1 ইঞ্চি। এই টায়ার সাইজ হচ্ছে 26x2.1 ইঞ্চি একটা টায়ার। টায়ারের পর আসা যাক সাইকেলটার হাবের দিকে। এই সাইকেলে হাব হিসেবে ব্যবহার করা হয়েছে ফিনিক্সের নিজস্ব একটা হাব বলতে পারেন, বা নর্মাল একটা হাব বলতে পারেন, বা এলোর একটা হাব বলতে পারেন, যে যেটা বলেন এটা হচ্ছে ওই হাবই ব্যবহার করছে। আর এটা হচ্ছে ফ্রি হুইলের হাব, এটা কোনো ক্যাসেটের হাব ব্যবহার করে না, এটা হচ্ছে ফ্রি হুইলের একটা হাব ব্যবহার করছে। আর এটা হচ্ছে বল এর হাব, এটা কোনো বিয়ারিংয়ের হাব ব্যবহার করে নাই। এই সাইকেলের যাবতীয় যা যা আছে সব কিছু কালার ম্যাচিং করে ব্যবহার করছে, এই জন্য সাইকেলটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর ফিনিক্সের সবগুলো সাইকেলে এরকম কালার ম্যাচিং করে করছে, এই জন্য দেখতে অনেক ভালো লাগতেছে। সব কিছু মোটামুটি সাইকেলে বলা শেষ। যে জিনিসটা বলি নেই, সাইকেলের ব্রেক সেট। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, এই জন্য এতক্ষণ ব্রেক সেট সম্পর্কে কিছু বলি নাই। এখন আসি সাইকেলটার ব্রেক সেটের দিকে। এই সাইকেলটাতে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, আর এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। হাইড্রোলিক ডিস্ক ব্রেক অন্য জিনিস, আর মেকানিক্যাল ডিস্ক ব্রেক অন্য জিনিস। হাইড্রোলিক ডিস্ক ব্রেক হচ্ছে অয়েল ব্রেক, আর এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। এই যে দেখেন ব্রেক চাপ দিলাম, এটা হচ্ছে তারের মাধ্যমে কাজ করতেছে। আর হাইড্রোলিক অয়েল ব্রেক বা হাইড্রোলিক ডিস্ক ব্রেক যেটা, ওটা হচ্ছে তেলের মাধ্যমে কাজ করে, এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। এই সাইকেলে মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করছে। আর এই রেঞ্জের সাইকেলে সচরাচর মেকানিক্যাল ডিস্ক ব্রেকটা ব্যবহার করাই ভালো, কারণ এগুলো হচ্ছে খুব সহজে রিপেয়ার করা যায় বা চেঞ্জ করা যায়। ধরেন আপনার এই পুরো মেশিনটার দাম হচ্ছে আপনার 250 টাকা, মানে খুব কম খরচে আপনি পুরো মেশিনটাই চেঞ্জ করে ফেলতে পারবেন যদি সমস্যা করে। আর এগুলো সচরাচর 1.5-2 বছর আগে সমস্যা করে না, সেক্ষেত্রে চেঞ্জ করার টেনশন নিতে হবে না সাইকেল কেনার সাথে সাথেই, ওটা অনেক পরের হিসাব। আর এই সাইকেলটা পাবেন হচ্ছে বাবুল সাইকেল স্টোরে। আর এই সাইকেল 4টা কালার হয়, 4টা কালারই দেখতে মোটামুটি অনেক সুন্দর। আর ফিনিক্সের কালারগুলো সুন্দর হয়, বা লায়ন সাইকেল স্টোর যে সাইকেলগুলো আনে সবগুলোর কালারই দেখতে অনেক সুন্দর। এখন আসি এই বাবুল সাইকেল স্টোর কোথায়। বাবুল সাইকেল স্টোর হচ্ছে আপনাদের বিজ্ঞান কলেজের উল্টা পাশে বলতে পারেন। বিজ্ঞান কলেজের উল্টা পাশে দেখবেন আরএফএলের একটা শোরুম আছে, বা বেস্ট বাইয়ের একটা শোরুম আছে, ওইটার পাশে হচ্ছে বাবুল সাইকেল স্টোর। আর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, কল দিবেন, কল দিয়ে জানিয়ে নেবেন কোথায় দোকানটা। আর নেক্সট কী নিয়ে ভিডিও করতে পারি সেটা একটু জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ আর গ্রুপে জয়েন হন নাই, সবাই একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ আর গ্রুপে জয়েন হয়ে যাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।